হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। বন্ধুরা, ওপ্পো বাংলাদেশে তাদের সবথেকে জনপ্রিয় সিরিজ এফ সিরিজের দুর্দান্ত একটি ফোন লঞ্চ করতে যাচ্ছে। আর এই ফোনটি হলো ওপ্পো F21 প্রো। এই ফোনটি বাংলাদেশে অফিসিয়ালভাবে 10 তারিখে লঞ্চ হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা এই ফোনটি সম্পর্কে ফুল ডিটেলস আলোচনা করব। এই ফোনটি কত দামে লঞ্চ করতে যাচ্ছে এবং এই ফোনটিতে কি দুর্দান্ত স্পেসিফিকেশন দিয়ে নিয়ে আসতে যাচ্ছে ওপ্পো, এবং এই ফোনটি যে দামে লঞ্চ হচ্ছে এই দামে কি এই ফোনটি আপনার নেওয়া ঠিক হবে কিনা, এই ফোনটি নিলে আপনি জিতবেন না ঠকবেন। সো এই সকল বিষয়ে ফুল ডিটেল জানতে আপনাকে বলবো আমাদের সাথে ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য। আর মূল ভিডিওতে যাবার আগে আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে থ্যাংক ইউ সো মাচ। প্রথমে আমরা এই ফোনটির লুক ও ডিজাইন নিয়ে আলোচনা করব। এই ফোনটির ব্যাক সাইডে দেওয়া হয়েছে লেদারের প্রোটেকশন, এবং এই ফোনটির নিচের দিকে দেওয়া হয়েছে ইউএসবি টাইপ সি এবং স্পিকার, সাথে দেওয়া হয়েছে একটি 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক, এবং এই ফোনটির ডিসপ্লেটি হতে যাচ্ছে একটি লেফট পাঞ্চল কাটিং ডিসপ্লে, এবং এই ফোনটির ব্যাক সাইডে দেওয়া হবে ট্রিপল ক্যামেরা সেটআপ। সো এই ফোনটির লুক ও ডিজাইন আমার কাছে এক কথা অসাধারণ লেগেছে। আর এই ফোনটি লুক ও ডিজাইন ওপ্পো রেনো 7 চায়না লঞ্চ করে যাওয়া 4G ভেরিয়েন্টের মতো প্রায় সেম। এবার আসা যাক এই ফোনটির ডিসপ্লে সেকশনে। এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে দেওয়া হয়েছে 6.43 ইঞ্চি মাপের একটি অ্যামোলেড ডিসপ্লে উইথ 90 হার্টজের রিফ্রেশ রেট, এবং এই ডিসপ্লেতে দেওয়া হয়েছে কর্নিং গরিলা গ্লাস 5 প্রোটেকশন, এবং এই ডিসপ্লেটির পিক ব্রাইটনেস হলো 800 নিটস। সো এই ফোনটির ডিসপ্লে সেকশন এক কথায় দুর্দান্ত হতে যাচ্ছে। এই ডিসপ্লেতে আপনি যে কোনো ধরনের কন্টেন্ট উপভোগ করতে পারবেন দুর্দান্ত। এবার আসা যাক এই ফোনটির ক্যামেরা সেটআপে। এই ফোনটির ব্যাক সাইডে দেওয়া হয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারি লেন্স হলো 64 মেগাপিক্সেলের, সাথে দেওয়া হয়েছে একটি 2 মেগাপিক্সেলের মাইক্রোস্কোপ লেন্স, এবং সর্বশেষ দেওয়া হয়েছে একটি 2 মেগাপিক্সেলের টেপ সেন্সর। এই ফোনটির ব্যাক সাইডে ক্যামেরা দিয়ে আপনি ফুল এইচডি প্লাস 30 এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। তবে এখানে কোনো 4K ভিডিও রেকর্ডের সাপোর্ট দেয়নি। যদি এখানে 4K ভিডিও রেকর্ডের সাপোর্ট দিত তাহলে আর একটু বেটার হতো, এবং এখানে যদি একটি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স প্রোভাইড করতো তাহলে আরও বেটার হতো। তবে এই ফোনটির ক্যামেরা কোয়ালিটিও বেটার হবে আশা করছি, কেননা আমরা সবসময় দেখে থাকি যে ওপ্পো এবং ভিভো ফোনের ক্যামেরা কোয়ালিটি তুলনামূলক একটু বেটার হয়ে থাকে অন্য ব্র্যান্ডের ফোনগুলোর থেকে। এবার আসা যাক এই ফোনটির ফ্রন্ট ক্যামেরাতে। এই ফোনটিতে দেওয়া হয়েছে একটি 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ক্যামেরাটি দিয়েও আপনি ফুল এইচডি প্লাস 30 এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন, সাথে দুর্দান্ত সেলফিও তুলতে পারবেন। এই ফোনটির পাওয়ারের কথা বলতে গেলে এখানে দেওয়া হয়েছে স্ন্যাপড্রাগনে 860 4G প্রসেসরটি। এই প্রসেসরটি একটি 8 ন্যানোমিটার আর্কিটেক্টে বিল্ড, এবং এই প্রসেসরটি দিয়ে আপনি পাবজি, ফ্রি ফায়ার, কল অফ ডিউটি, অ্যাসপাল 9-এর মতো গেম প্লে করতে পারবেন, সাথে দুর্দান্ত মাল্টিটাস্কিং করতে পারবেন। তবে হাই সেটিংসে আল্ট্রা মোডে প্লে করতে পারবেন না, সেক্ষেত্রে অনেক ল্যাগ ইস্যু দেখা দিবে, কেননা এই প্রসেসরটি ততটাও শক্তিশালী প্রসেসর না। এই ফোনটিতে আউট অফ দ্য বক্স দেওয়া হয়েছে অ্যান্ড্রয়েড 11, এর ব্যাকএন্ডে দেওয়া হয়েছে কালারওয়েজ 12.1। এই ফোনটিতে সিকিউরিটির জন্য দেওয়া হয়েছে ইন ডিসপ্লে অপটিক্যাল সেন্সর। এই ফোনটিতে ব্যাটারির জন্য দেওয়া হয়েছে 4500 mAh একটি ব্যাটারি, সাথে দেওয়া হয়েছে 33 ওয়াটের একটি ফাস্ট চার্জার। এই ফোনটিতে দেওয়া হয়েছে একটি ডেডিকেটেড মাইক্রো এসডি কার্ড স্লট, এবং এই ফোনটিতে দেওয়া হয়েছে এলপিডি রেয়ার 4 র্যাম, সাথে দেওয়া হয়েছে ইউএফএস 2.2 স্টোরেজ, যার ফলে এই ফোনটির র্যাম এবং স্টোরেজ ভেরিয়েন্টটি ভালোই ফাস্ট হতে যাচ্ছে। এই ফোনটি 2টি র্যাম রম ভেরিয়েন্টে মার্কেটে লঞ্চ হতে যাচ্ছে। এর বেস ভেরিয়েন্টটি হতে যাচ্ছে 6128 জিবি, এবং টপ ভেরিয়েন্টটি হতে যাচ্ছে 8256 জিবি। এই ফোনটি 2টি কালার ভেরিয়েন্টেও মার্কেটে পাওয়া যাবে, একটি হলো কসমিক ব্ল্যাক, অন্যটি হলো সানসেট অরেঞ্জ। এবার আসা যাক এই ফোনটির দাম কত হতে যাচ্ছে বাংলাদেশের মার্কেটে, এবং এই ফোনটি বাংলাদেশে যে দামে লঞ্চ হচ্ছে এই দামে কি আপনার নেওয়া ঠিক হবে কিনা, বা এর কোনো ভালো বিকল্প ফোন বর্তমান মার্কেটে অফিসিয়ালভাবে আছে কিনা। এই ফোনটির বেস ভেরিয়েন্টটির দাম হতে যাচ্ছে 27,990 টাকা, তবে এর আপার ভেরিয়েন্টের দাম আরও অনেক বেশি হবে। তবে এই ফোনটি যে দামে লঞ্চ হচ্ছে এই দামে যথেষ্ট ভ্যালু ফর মানি প্রোভাইড করছে না বলে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে, কেননা এই ফোনটির প্রসেসরটা অনেক উইক, সাথে এই ফোনটির ক্যামেরা সেটআপও ততটাও বেশি ভালো না। তবে যারা সুন্দর লুক ও ডিজাইনকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকেন, সাথে একটি ভালো সেলফি ক্যামেরার ফোন কিনতে চান, তারা এই ফোনটি কিনতে পারেন। তবে যারা ভালো পারফরমেন্স পেতে চান, বিশেষ করে টুকটাক ভালো মানের গেমিং করতে চান, তারা এই ফোনটি নেবেন না।
তাদের জন্য এই ফোনটির একটি ভালো বিকল্প ফোন হলো MI11 লাইট। সেই ফোনটির দাম 28,000 টাকার আশেপাশে। তবে সেই ফোনটিতে আপনি গেমিংয়ের ক্ষেত্রে ভালো পারফরমেন্স পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।